মর্নিং, কেমন আছে? আশা করি সকলে রয়েছেন খুব ভালো। আজ আমরা জার্নি করতে চলেছি ট্রেন নাম্বার 12097-এ আগরতলা কাংসেন জনশতাব্দী এক্সপ্রেস। তো প্রথমে বলে রাখবো, যদি স্পেলিংয়ে কিছু ভুল হয়ে থাকে তাহলে আমার চোখে দেখবেন। এবং ট্রেনটি মনগুলো অবধি যাচ্ছে। আর যেহেতু আমরা সবসময় এসিতে জার্নি করছি, তাই আজকে আমরা নন এসি অর্থাৎ চেয়ার কারে জার্নি করবো। কিন্তু চিন্তা নেই, আমরা ভিস্টা রূপের একটি কোচ লাগিয়েছে আগরতলা থেকে। এই কোচটির ট্যুর অবশ্যই এই ভিডিওতে আসবে। আমি তো অনেক এক্সাইটেড, তো চলো শুরু করি। এবং আমরা যাবো আগরতলা থেকে বদরপুর অব্দি। এবং ট্রেনটিতে কিন্তু নিউ LHP কোচ লাগানো হয়েছে। এটা খুব ভালো ব্যাপার। আগে ICF দিয়ে চলতো, শতাব্দীর ICF কোচের সঙ্গে, এবং এটি এখন LHP কোচের সঙ্গে চলছে। চলো আমরা ট্রেনে উঠি। ট্রেনটি ছাড়বে 6টায়। ট্রেনই হচ্ছে আমাদের ভিস্টা কোচ। আমাদের আগরতলা শতাব্দী এক্সপ্রেসে নিউ দিয়েছে। ওয়াও, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এখানেই ট্রেনটি শেষ। ওয়াও, লাগেজ রাখার জায়গা পুরোটাই কাচের দেখতে পাচ্ছেন। হচ্ছে সিট। এবং সবচেয়ে ফেভারিট ব্যাপার হচ্ছে এইটা, যখন কোনো ট্রেন চলবে তখন এখান থেকে সবাই অনায়াসে দেখতে পাবে। ওয়াও, নির্ধারিত সময় আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে।
তো অ্যারাউন্ড 67 কিলোমিটার কাভার করে আমরা আমবাসায় এসে পৌঁছেছি। ঢোকার কথা 7:06, কিন্তু ঢুকেছে 6:56, মানে 10 মিনিট আগে। খুব ভালো, এবং ট্রেনটির এতক্ষণের এক্সপিরিয়েন্স আমার কাছে বেশ ভালো লেগেছে, খুব আরামদায়ক জার্নি। তো চলুন ট্রেনে উঠি আমরা। তো এটি হচ্ছে আমাদের কোচ D2। আর এখন আমি আপনাদের এই পুরো কোচটির ইন্টেরিয়ার দেখানোর ট্রাই করব। দেখতে পাচ্ছেন চা নিয়ে নিয়েছি ধর্মনগর থেকে। ধর্মনগর 20 মিনিট অ্যাডভান্স ঢুকেছে। Finally, new Gulmarg. তো 221 কিলোমিটার জার্নি করার পর আমরা ফাইনালি বদরপুর এসে পৌঁছেছি। বদরপুর একদম অন টাইম পৌঁছেছে, 10:19-এ পৌঁছানোর কথা 19-এই পৌঁছেছে। তো জার্নি এক্সপিরিয়েন্সের কথা যদি বলেন, বেশ ভালোই চলছিল জার্নি এক্সপিরিয়েন্স। ধর্মনগরের পর থেকে ফ্যান সব বন্ধ হয়ে গেছে। জেনারেটর থেকে সম্ভবত লাইন ডিসকানেক্ট হয়ে গেছিলো, বা কী হয়েছে আমি জানি না, কিন্তু ফ্যান চলছিল না, সেই জন্য গরম লাগছিল। তো যাই হোক, জার্নি এক্সপিরিয়েন্স বেশ ভালো ছিল। যদি ফ্যানটা থাকতো ধর্মনগরের পর থেকে তাহলে আরও ভালো হতো। এবং আমাদের ভাড়া পড়েছে 145 টাকা, এবং সিসি অর্থাৎ এসি চেয়ার কারে গেলে আপনার পড়বে 445 টাকা বদরপুর পর্যন্ত। এবং যদি আপনি ভিস্টাডোম কোচে যান, সেই স্পেশাল কোচটা মনে আছে, 1080 টাকা। তো এই হচ্ছে প্যাকেজ। এবং কোচ কম্পোজিশনের কথা যদি বলি, তাহলে 4টি চেয়ার কার, নন এসি চেয়ার কার এবং একটি এসি চেয়ার কার ও একটি ভিস্টাডোম কোচের সঙ্গে কিন্তু ট্রেনটি চলছে শনিবার এবং রবিবার বাদে, আগরতলা থেকে 6টায় ছেড়ে। এবং এটি পৌঁছায় 1:10 সম্ভবত কংসাং জংশনে, এবং বিকেলের মধ্যেই এটি কিন্তু আবার ফিরে আসে আগরতলায়, এবং 10টায় আগরতলায় এসে পৌঁছায়।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, Shatabdi.